কাশি থামছে না, শ্বাস নিতে কষ্ট? আজই নিন ফ্যামিক্স কাফ অ্যান্ড ব্রঙ্কিয়াল সিরাপ, দ্রুত আরাম প্রাকৃতিক উপায়ে। সাধারণ সর্দি, কাশি, জমাট বাঁধা কফ, শুকনো কাশি, ধূমপানজনিত কাশি, শ্বাসকষ্ট ও পুরাতন হাঁপানিতে কার্যকর। প্রতিদিনের কাশি, বুক জ্বালা আর নিঃশ্বাসের কষ্টে বিরক্ত? তাহলে বেছে নিন প্রাকৃতিক উপাদানে তৈরি ফ্যামিক্স কাফ অ্যান্ড ব্রঙ্কিয়াল সিরাপ। এর হার্বাল ফর্মুলা দ্রুত কফ নরম করে, শ্বাস প্রশ্বাসে নিয়ে আসে আরাম। ঘুম পায় না, মাথা ঝিমায় না, শুধু পান আরাম। ফ্যামিক্স, কাশি ও ব্রঙ্কিয়াল সমস্যার প্রাকৃতিক সমাধান।